আমরা এই ভিডিওতে যে প্রাইসটা দিব মাথা নষ্ট করা প্রাইস। মার্কেটে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে আপনি কোথাও এসি পাবেন না। কোল্ড প্লাজমা প্লাস ওয়াইফাই ইনভার্টার R32 গ্যাস, তারপরে কপার কন্ডেন্সার, আপনার রিমোটে একটা ইকোনমি বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সবচেয়ে বেশি এনার্জি সেভিং করবে, যেটা আপ টু 65% পর্যন্ত। আপনি সারা মাস এসি ব্যবহার করবেন, মাস শেষে আপনার বিল আসবে 800 থেকে 1000 টাকা। ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড হাইসেন্স ব্র্যান্ডের এসি দেখাবো, এবং বর্তমান সময়ে বাজারে সবচেয়ে বেশি গ্যারান্টি পাবেন এই হাইসেন্স ব্র্যান্ডের এসিতে। এখানে ইনভার্টার লেখা আছে, এবং যেটা গ্যারান্টি দেখেন এখানে লেখা আছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর পার্টসের গ্যারান্টি, 2 বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। এইগুলাতে আমরা ফিটিংটা ফ্রি দিচ্ছি। আচ্ছা, ডেলিভারি তো আপনি ফ্রি পাবেন, ফিটিংটা ফ্রি দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর এখন কিন্তু আমি আছি ব্র্যান্ড বাজারে। আর ব্র্যান্ড বাজার মানে হচ্ছে কিন্তু এসির বাজার ভাই। এখানে কিন্তু আপনারা সব ধরনের এসি ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে থাকবে। আর যেহেতু এখন কিন্তু অনেক জায়গাতে ভাই এসির ক্রাইসিস চলতেছে, আপনারা এখানে আসলে এসিগুলো পেয়ে যাবেন ফর শিওর। আর সম্পূর্ণ ভিডিওতে আমাকে হেল্প করবে সাইদ ভাই। ভাই কেমন আছেন? জি ভালো, আপনি ভালো আছেন? এই তো ভাই ভালো আছি। সো প্রথমে বলেন ভাই, আজকে আমাদের কোন কোন এসি দেখাবেন? আজকে আমরা দুইটা বিখ্যাত ব্র্যান্ডের এসি দেখাবো, যেটা এখন বর্তমান সময়ে বাজারে এসির রাজা। আচ্ছা, দুইটা ব্র্যান্ডই এসির রাজা, এবং তাদের প্রোডাক্ট কোয়ালিটি প্রাইস অন্যান্য ব্র্যান্ড থেকে অনেক অনেক গুণ বেশি বেটার, প্রাইসও অনেক কম। আচ্ছা আচ্ছা, আর আপনারা জানেন যে ব্র্যান্ড বাজার কিন্তু সবসময় চেষ্টা করে কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসে গুড কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার জন্য। অ্যাজ অলওয়েজ এটা কিন্তু ট্রাই করে আপনারা অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। আর ভাইয়া লোকেশনটা বলে দিতে হবে যারা শপে আসতে চায় তাদের জন্য। জি, আমাদের শোরুমের লোকেশন ধানমন্ডি রোড নাম্বার 3, হাউস নাম্বার 3, শপ নাম্বার 2930, ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলায়। যারা এসি কিনতে চান, ফোন না দিয়ে সবাইকে অনুরোধ করব অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এসি কিনতে হলে শোরুমে আসতে হবে, বিস্তারিত কথা বলে দেন এসি পারচেস করতে হবে। না, আমরা ফোন রিসিভ করতেছি, বাট যে পরিমাণ ফোন সেই পরিমাণ কিন্তু আমরা রেসপন্স করতে পারতেছি না। এই জন্য বলবো যে সবাই আমাদের শোরুমে আসবেন, এসে বিস্তারিত কথা বলে আপনি এসি পারচেস করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদের প্রতিনিধিরা আপনার কিন্তু প্রশ্নের উত্তর দিয়ে দিন। আচ্ছা, আর আপনারা তো ভাইয়া মানে ডেলিভারি করে থাকেন বিভিন্ন জায়গায়? হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে আমরা ডেলিভারি ফিটিংটা দিয়ে থাকি, এবং আউট অফ ঢাকা 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ওকে, আর কথা বাড়াচ্ছি না, আমরা এসিগুলো দেখাই দিই। কোনটা দিয়ে শুরু করবেন? যে আমরা প্রথমে শুরু করব ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড, ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড হাইসেন্স ব্র্যান্ডের এসি দেখাবো, এবং বর্তমান সময়ে বাজারে সবচেয়ে বেশি গ্যারান্টি পাবেন এই হাইসেন্স ব্র্যান্ডের এসিতে। তারপরে তাদের কথা হচ্ছে জি জি সবচেয়ে বেশি গ্যারান্টি। সব এসিতে কিন্তু আপনি 1 বছর পার্টস, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 10 বছর কম্প্রেসার পাবেন। এবং তাদের ব্র্যান্ডে একমাত্র হাইসেন্স ব্র্যান্ডের এসিতে 10 বছর কম্প্রেসার, 2 বছর পার্টস, 2 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। তারপরে আপনি এসি কিনে জিতবেন, এসি তো কম দামে পাবেন, এসি কিনে জিতবেন এবং সাথে ক্যাশব্যাক নিয়ে যাবেন। হাইসেন্সের আমাদের কাছ থেকে শুধু ইনভার্টার সিরিজটাই পাবেন। আপনারা জানেন যে শুধুমাত্র এখন ইনভার্টার সিরিজ যেটা সেটাই প্রোডাকশন হচ্ছে। 1 টন, 1.5 টন এবং 2 টন, 3টা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, 3টা ভেরিয়েন্টই কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। হ্যাঁ, যেটা লাগে আপনার রুম ওয়াইজ কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন। আর হাইসেন্স এসিতে আমি যেটা বললাম সবচেয়ে বেশি গ্যারান্টি এবং সবচেয়ে কম দামে এবং সবচেয়ে বেশি এনার্জি সেভিং করবে তাদের এসিতে। আচ্ছা, কারণ হচ্ছে হাইসেন্স ব্র্যান্ডের এসিতে আপনার রিমোটে একটা ইকোনমি বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সবচেয়ে বেশি এনার্জি সেভিং করবে, যেটা আপ টু 65% পর্যন্ত। আপনি সারা মাস এসি ব্যবহার করবেন, মাস শেষে আপনার বিল আসবে 800 থেকে 1000 টাকা। অনলি 800 থেকে 1000 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে। হ্যাঁ, এখানে ইনভার্টার লেখা আছে, এবং যেটা গ্যারান্টি দেখেন এখানে লেখা আছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর পার্টসের গ্যারান্টি, 2 বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। এবং আমরা এই ভিডিওতে যে প্রাইসটা দিব মাথা নষ্ট করা প্রাইস। মার্কেটে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে আপনি কোথাও এসি পাবেন না। ওকে, ব্র্যান্ড বাজার আপনাদেরকে যে প্রাইসে দিবে এই প্রাইসে কোথাও এসি পাবেন না। হাইসেন্স ব্র্যান্ডের 1.5 টন ইনভার্টার এসির দাম মাত্র 58,500 টাকা। তবে ভিউয়ার্সদেরকে বলবো প্রাইস কিন্তু স্টেবল করে না,
যারা এসি কিনতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটে সবসময় আমরা আপডেট যে প্রাইসটা দিয়ে রাখি, আপনি ওয়েবসাইটে ভিজিট করলে আপডেট প্রাইস জানতে পারবেন, অথবা আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। আর যারা এসি কিনতে চান, যেহেতু তীব্র গরম, ফিটিং ম্যান সংকট, এসির সংকট, আবার আমরা প্রপারলি আপনাদেরকে ফোনে রেসপন্স করতে পারতেছি না, এই জন্য সরাসরি শোরুমে আসবেন। এসি কিনতে হলে শোরুমে এসে বিস্তারিত কথা বলে প্রাইস জেনে এসি কিনবেন। ওকে, তাহলে আপনি তো 1.5 টনের প্রাইসটা বলে দিচ্ছেন, আপনাদের তো 1 টনও হয়। হ্যাঁ, 1 টন अवेलेबल আছে। হ্যাঁ, যে আছে 1 টন 46,500, 1.5 টন 58,500 এবং 2 টনটা পড়বে 76,500 টাকা। 76,500 টাকা টন নিতে পারবেন। জি, আচ্ছা ঠিক আছে। সো এইটা গেল আপনাদের হাইসেন্স, এছাড়া আপনাদের কাছে কোন এসি গুলো পাবো? হ্যাঁ, হাইসেন্সের পাশাপাশি এখন আরো একটি নাম্বার 1 ব্র্যান্ড গ্রি ব্র্যান্ড। গ্রি নিয়ে আমাদের অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, বা আপনি ইউটিউবে ঘাটলে আমাদের সহ অনেক লোকের ভিডিও পাবেন। গিরির ফিচার্স সম্পর্কে বলার নতুন কোনো কিছু নাই। তাদের কোল্ড প্লাজমা প্লাস, ওয়াইফাই ইনভার্টার, R32 গ্যাস, তারপরে কপার কন্ডেন্সার, হাইসেন্স এবং গ্রি দুইটাতে আপনারা R32 গ্যাস পাবেন, কপার কন্ডেন্সার পাবেন। তার মানে নাম্বার 1 এসি হতে গেলে যা যা থাকা দরকার হাইসেন্স এবং গ্রি এসিতে আপনারা তাই পাবেন। আচ্ছা, গ্রি নিয়ে নতুন করে কিছু বলার নাই ভাই। আপনারা জানেন বাংলাদেশে কি পরিমাণ সেল গ্রি প্রতি বছর করে, এটা মানে সেল দেখলে বোঝা যায়। আর আমাদের প্রোডাক্ট আপনার কোয়ান্টিটি দেখেন, পর্যাপ্ত পরিমাণ আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এসি কিনতে চান বলবো সরাসরি দেখেন, একটু সরাসরি শোরুমে আসে দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি গিরি, এবং এই সাইডে হাইসেন্স, এবং আমাদের ওয়্যার হাউসে তো আছে অবশ্যই। দেখেন এটা হাইসেন্স, ওই এত পরিমাণে প্রাইস আপনার আপ ডাউন করতেছে, আমরা প্রাইস বলেই অনেক বিপদে পড়ছি। তো এই জন্য প্রাইসটা, গিরির প্রাইসটা বলবো না, শুধু বলবো যে ইনভার্টার নন ইনভার্টার দুইটা অ্যাভেলেবেল। ইনভার্টার সিরিজ আমাদের কাছে এক্সপিউভিটা পাবেন, মার্কেটে কারো কাছে এক্সপিউ নেই, পিউভি কিন্তু নাই, আমাদের কাছে এক্সপিউভি পাবেন, XLMB পাবেন, XFB পাবেন। আচ্ছা, 1 টন 1.5 টন 2 টন সবগুলো অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে 1 টনটা অ্যাভেলেবেল নাই, 1 টন ইনভার্টারটা অ্যাভেলেবেল নাই। এই জন্য বলবো যখন আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই ফোন করবেন, বা আমাদের শোরুমে ভিজিট করবেন, বা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আর 1.5 টনটা 3টা মডেলে অ্যাভেলেবেল। আপনারা জানেন 3টা মডেলে আপনার সেম ফিচার্স, 3টা মডেলের আউটডোর হবে। এটা হেভি আউটডোর গিরি এসে আপনারা জানেন, এখানে গিরির লোগো আছে, ইনভার্টার লেগা। মানে আউটডোর গুলা কিন্তু যেহেতু গ্লোবাল ব্র্যান্ড, আপনারা টপ নচ পাবেন, এগুলাতে মরিচা ধরার কোনো চান্স নাই, 10-15 বছর ইজিলি ইউজ করেন। আর ইনভার্টার এসিতে আপনারা জানেন 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর পার্টসের গ্যারান্টি, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস। আর তারপরে আমাদের কাছ থেকে নন ইনভার্টার এসি পাবেন 18X CO মডেল, CM মডেল, এবং আরো যেটা 24 সালের নতুন মডেল 18XFA 410। এটা সবচেয়ে নতুন মডেল, একদমই লেটেস্ট। হ্যাঁ, এটা নতুন মডেল। এই যে দেখেন ইনটেক প্রোডাক্ট আছে আমাদের, ইনটেক অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। দেখেন আপনারা শোরুমে আসলে দেখে নিতে পারবেন। নন ইনভার্টার সবই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। নন ইনভার্টার এসিতে 5 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, 1 বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। ওকে ভাই, সো আপনারা তো পাশাপাশি হায়ারের এসি গুলো সেল করেন। হায়ারের এসিটা এখন আমাদের কাছে একটু কম আছে, মানে স্টক কম। হ্যাঁ, আপনি হায়ারের থেকে আপনি হাইকো নিতে পারবেন। গিরির ব্র্যান্ড গিরি এসির হাইকো এসিটা অ্যাভেলেবেল আছে। যারা কিনতে চান আমাদের কাছে চলে আসবেন। মিডিয়া পাবেন, প্রত্যেকটা সাইজ আছে ভাইয়া? এটা 1.5 টন সাইজটা এখন শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। মানে 1.5 টন আপনারা নিতে পারবেন। জি, 1.5 টন নিতে পারবেন। আর যেহেতু গরম, ফিটিং ম্যানের সংকট, আমরা এখন বর্তমানে শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে বারান্দা, নিচতলা এবং টপ ফ্লোর, ছাদ, এইগুলাতে আমরা ফিটিংটা ফ্রি দিচ্ছি। ডেলিভারি তো আপনি ফ্রি পাবেন, ফিটিংটা ফ্রি দিচ্ছি। আর যদি ঝুলে করতে হয় সেক্ষেত্রে ফিটিং চার্জ পে করতে হবে। সরাসরি আমাদের সাথে কথা বলে আপনি এটা জেনে নেবেন। আউট অফ ঢাকা থেকে যারা আপনার 64 জেলা থেকে অর্ডার করতে চান, আমাদের ফোন নাম্বারে ফোন করে ব্যাংকের মাধ্যমে ফুল পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনার লোকাল টেকনিশিয়ান দিয়ে ফিটিং করায় নিতে হবে, আমরা শুধু কুরিয়ারে ডেলিভারিটা ফ্রিতে করে দেব। এসির নিচে কিন্তু ভাই এয়ার কুলার রাখা আছে। হ্যাঁ, যারা গিরির এয়ার কুলার, এগুলা যারা এসির পাশাপাশি এয়ার কুলার কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এয়ার কুলার কিনতে পারবেন। 20 লিটার, 40 এবং 60 এই তিনটে অ্যাভেলেবেল। এগুলাও কিন্তু গিরির অফিসিয়াল প্রোডাক্ট।
Okay. এবং এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1 বছর মোটর, 1 বছর পার্টস, 1 বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের এখন প্রাইস হচ্ছে যেটা 40 লিটার, এটার দাম হচ্ছে আপনার 22,000 টাকা, 60 লিটারটা 23,000 টাকা। 23,000 টাকা। এটা দাম কিন্তু আপনার রিকোয়েস্টে বললাম, এসির দাম বলি নাই, এয়ার কুলারের দামটা বলে দিলাম, দাম ওঠানামা করতে পারে। সরাসরি শোরুমে আসবেন বা ফোন করে আপডেট যেটা প্রাইস সেটা জেনে আপনি অর্ডারটা করবেন। সো আপনারা যারা অ্যাকচুয়ালি এসি কিনতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি ভাইয়াদের শপে, ইনশাআল্লাহ বেটার একটা সার্ভিস পাবেন।